ভালো ব্র্যান্ডের মধ্যে হোম থিয়েটার কেনার পরিকল্পনা করছেন এবং আপনার বাজেট ৫,০০০ টাকা, কিন্তু আপনি কনফিউজড ৫,০০০ টাকা বাজেটের মধ্যে কোন হোম থিয়েটার বেস্ট হবে জানার জন্য এবং আপনার সমস্ত কনফিউশন দূর করার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। হাই, আমি প্রশান্ত মৈত্র এবং আপনারা দেখছেন গিজমো টক বাংলা। $৫,০০০ টাকার মধ্যে ফিলিপসের মতো বিশ্বস্ত ও পরিচিত ব্র্যান্ডের হোম থিয়েটার আনবক্সিং করব আজকের ভিডিওতে। শুনবো সাউন্ড কোয়ালিটি এবং বেস কোয়ালিটি কেমন হবে তাও শুনে দেখব। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। সো এই হচ্ছে ফিলিপস 4.1 হোম থিয়েটারের বক্স প্যাকেজিং। হোম থিয়েটারটিকে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা যাবে। এছাড়াও আছে ইউএসবি পোর্ট, FM রেডিও, SD কার্ড সাপোর্ট, অডিও ইনপোর্ট এবং এটি একটি 40 ওয়াটের হোম থিয়েটার সিস্টেম। দেখব বিস্তারিত, তার আগে চলুন আনবক্স করে ফেলি। চলুন এবারে বক্স কন্টেন্ট দেখে নিই। বক্সের মধ্যে সবার প্রথমে আছে 4টা স্যাটেলাইট স্পিকার। ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনে খারাপ লাগছে না। সামনের দিকটায় জালি আছে, বাকি দিকটায় প্লাইউড। বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন ওয়াইজ ভালোই বলবো। স্যাটেলাইট স্পিকারের পেছনের দিকে ওয়াল মাউন্ট করার জন্য পোর্ট আছে, আর সাবউফারের সঙ্গে কানেক্ট করার জন্য আছে কেবল লেন্থ এবং কোয়ালিটি একদম ঠিকঠাক। তারপর আছে অডিও ইন কেবল। মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে এই অডিও ইন কেবল ব্যবহার করে সাউন্ড আউটপুট হোম থিয়েটারে শোনা যাবে। আর এটি হচ্ছে রিমোট। আপনি চাইলে রিমোট ব্যবহার করেও হোম থিয়েটারটি ব্যবহার করতে পারবেন। রিমোট কোয়ালিটি সাদামাটা, সস্তা মার্কা একটা রিমোট। আর রিমোট ছাড়াও সাবউফারে সমস্ত ধরনের বাটন দেওয়া আছে, সেখান থেকেও হোম থিয়েটারটি অপারেট করা যাবে। এছাড়াও আছে ইউজার ম্যানুয়াল, যেটা কেউই পড়ে না। আর সবশেষে আছে হোম থিয়েটার সিস্টেমের মেইন পার্ট, যেটা এই অডিও সিস্টেমের একদম সোল, সাবউফারের সাইজ কিছুটা ছোট মনে হচ্ছে, যদিও এটা মাত্র 40 ওয়াটের একটি ছোটোখাটো হোম থিয়েটার সিস্টেম। সাবউফারটির পেছনের দিকটায় এটি অ্যান্টেনা কর্ড, যেটা FM রেডিও শোনার ক্ষেত্রে কাজে আসবে। আর এটা হচ্ছে বেস কন্ট্রোল নব। এটাকে প্রয়োজন মতো ঘুরিয়ে আপনার পছন্দ মতো বেস বাড়াতে বা কমাতে পারবেন। এই বাজেটে এটি একটি ইউনিক ফিচার, যা অন্য কোনো হোম থিয়েটার সিস্টেমে আমি দেখিনি। আর এটি হচ্ছে পাওয়ার অন অফ বাটন এবং তার পাশেই আছে পাওয়ার সাপ্লাই কেবল। এটি ইনপুট পোর্টস এবং এই আউটপুট পোর্টসে স্যাটেলাইট স্পিকারগুলোকে কানেক্ট করতে হবে। এটি হচ্ছে বেস রেডিয়েটর, যেটা সাইডের দিকে আছে। সাবউফারটির এক পাশে আছে সোর্স বাটন, এখানে লেখা আছে SRC দিয়ে। তারপরে আছে ব্যাকওয়ার্ড বাটন গান পেছানোর জন্য, আছে প্লে পজ বাটন এবং আছে ফরওয়ার্ড বাটন। তারপর ভলিউম বাড়ানো এবং কমানোর জন্য বাটন দেওয়া আছে। এবং সাবউফারটির অপর পাশে আছে USB পোর্ট এবং SD কার্ড স্লট, অর্থাৎ মাইক্রো SD কার্ড ব্যবহার করেও এই হোম থিয়েটার সিস্টেমটি ব্যবহার করা যাবে। তো কানেক্টিভিটির দিক থেকে সমস্ত ধরনের অপশনস এখানে দেওয়া আছে। হোম থিয়েটারটিকে আপনার মোবাইলের ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করার জন্য সবার প্রথমে পাওয়ার অন করে সোর্স বাটনে ক্লিক করুন। সাবউফারটির এই ছোট্ট ডিসপ্লেতে AUX লেখা দেখালে আপনি অডিও জ্যাক এর মাধ্যমে মোবাইল বা 3.5mm পোর্ট আছে এরকম যে কোনো ডিভাইসের সঙ্গে কানেক্ট করে অডিও শুনতে পাবেন। তারপর আরেকবার SRC বাটনে ক্লিক করলে ডিসপ্লেতে BT অর্থাৎ ব্লুটুথ এই লেখা দেখালে আপনার মোবাইলে ব্লুটুথ অন করে অ্যাড নিউ ডিভাইস বা পেয়ার নিউ ডিভাইস করলে SPA8140B দেখাবে।
এখানে একবার ট্যাপ করলেই হোম থিয়েটারটি কানেক্ট হয়ে যাবে এবং কানেক্ট হয়ে গেলে সাবউফারে যে বিটি লেখাটি আছে সেটি স্থির হয়ে যাবে, ব্লিঙ্ক করবে না। এবারে চলুন অডিও আউটপুট আগে শুনি, তারপর জানাবো আমার ফাইনাল ভার্ডিক্ট। অডিও একদমই ক্রিস্টাল ক্লিয়ার মনে হয়েছে আমার কাছে। হাই টোন, লো টোন একদম পরিষ্কার, কোনো রকম ঝ্যানঝ্যান বা শোঁ কোনো সাউন্ড নেই এবং বেস পারফেক্ট। তবে যেহেতু এটি 40 ওয়াটের হোম থিয়েটার সিস্টেম, তাই খুব বড় ঘরে অডিও ততটা লাউড নাও মনে হতে পারে এবং স্বাভাবিক সাইজের ঘরে যথেষ্টই লাউড এবং বেস কোয়ালিটিতে মন ভরে যাবে। তাছাড়াও নবটি ঘুরিয়ে আপনার মুড অনুযায়ী বেস বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন এবং ট্রিবলও আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তবে আপনারা যে অডিও আউটপুট আমার এই ভিডিওতে শুনলেন সেটা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য। আপনি যে অডিও শুনছেন সেটা আমি আমার বোয়া বা M1 মাইকে রেকর্ড করেছি এবং আপনি হয়তো আপনার মোবাইলে শুনছেন, ফলে অডিও আউটপুট সরাসরি আপনি নিজের কানে হোম থিয়েটারে শুনলে যে কোয়ালিটি পাবেন সেটা সম্পূর্ণ অন্যরকম অভিজ্ঞতা। কিন্তু আমি আমার নিজের কানে শুনে যা উপলব্ধি করেছি সেটা ফাইনাল ভার্ডিক্টে জানালাম। এই বাজেটের মধ্যে বা এর চেয়ে কম বাজেটেও অনেক অন্যান্য ব্র্যান্ডের হোম থিয়েটার সিস্টেম আছে, তবে সেগুলিতে অডিও ততটা ক্লিয়ার হয়তো পাবেন না এবং আপনার বাজেট যদি 5000-এর মধ্যেই হয় তাহলে এই ফিলিপসের হোম থিয়েটারটি কিনতে পারেন এবং যদি আরও 1000 বা 1500 মতো বাজেট বেশি থাকে তবে ফিলিপস SPA5162B এই হোম থিয়েটারটিও কিনতে পারেন। ফাটাফাটি একটা হোম থিয়েটার। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।